এখন থেকে হোয়াটসঅ্যাপে আপনার প্রিয়জনের রিংটোন লাগাতে পারবেন। হ্যাঁ, আপনার প্রিয়জনে যখন কল দিবে তখন কি রিংটোনটা একটা আলাদা রিংটোন বাজবে। সো এই রিংটোনটা আপনি কি করতে পারবেন, হোয়াটসঅ্যাপে এখন আপনি লাগাতে পারবেন আপনার প্রিয়জনের জন্য। তাহলে চলেন গিয়ে দেখি এটা আমরা কিভাবে লাগাবো। সো আমার আইডিটা ফলো করে রাখেন। লেটস জাম্প ইনটু দ্য ভিডিও। হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে যাওয়ার পর এখানে আপনার একটা নাম্বার চয়েস করে নেবেন যে আপনার প্রিয়জনের নাম্বার। সো এখানে আসার পর উপরে কী করবেন, এই নাম অথবা এখানে নাম্বার থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে এসে দেখবেন এখানে কাস্টম নোটিফিকেশন, তারপর দেখবেন ইউজ কাস্টম নোটিফিকেশন, এটাকে অন করে দিবেন। সো অন করে দেওয়ার পর নিচে দেখবেন রিংটোন আছে, এখানেও যাবেন। এখানে যাওয়ার পর এখান থেকে আপনার গ্যালারি থেকে আপনার প্রিয়জনের রিংটোনটা এনে এখানে কী করে দিবেন, সেট করে দিবেন। তাহলেই হয়ে যাবে। কি ভালো থাকেন, থ্যাংক ইউ ভেরি মাচ।